শাপলা প্রতীক ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। অন্য প্রতীকে এনসিপি নিবন্ধন মানবে না। বৃহস্পতিবার ইসির সাথে বৈঠক শেষে তিনি আরও বলেন, প্রতীককে সামনে রেখে নির্বাচন কমিশন ভোট কেন্দ্রিক কোনো ষড়যন্ত্র করছে কিনা সেটা এই মাসের মধ্যেই নিশ্চিত হওয়া যাবে। রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে বৃহস্পতিবার বিকেল 3:30টায় প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে শাপলা প্রতীক সহ বিভিন্ন বিষয় নিয়ে বৈঠক করে এনসিপির 3 সদস্যের একটি প্রতিনিধি দল। টানা 2.5 ঘন্টার বৈঠক শেষে এনসিপি নেতারা অভিযোগ করেন, শাপলা না দেওয়ার পেছনে অদৃশ্য শক্তির হাত রয়েছে, কিন্তু নিবন্ধন দিতে হলে এনসিপিকে শাপলাই দিতে হবে। প্রতীকের মধ্য দিয়ে যদি নির্বাচন থামানোর কেউ পরিকল্পনা করে থাকে যে আমি প্রতীক দিব না, আপনার অধিকারটা দিব না, সেই অধিকারের প্রশ্নে আমরা কম্প্রোমাইজ করব না। কিন্তু এখন শুধু এটা প্রতীক না পাওয়া এবং পাওয়ার প্রশ্নতে নাই নির্বাচন কমিশন। এই প্রতীক দিয়ে সেই ইলেকশন থেকে শুরু করে সব কিছুই প্রভাবিত করতে চাচ্ছে। তারা কোনো আইনি ব্যাখ্যা দিতে পারে না, রাজনৈতিক ব্যাখ্যা দিতে পারে নাই। নিশ্চয়ই এটার পিছনে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে। শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন হবে না এবং এনসিপিও শাপলা ছাড়া নিবন্ধন মানবে না। শাপলা না দিলে কোটা সংস্কার আন্দোলনের মতো আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তিনি। আমার কোটা সংস্কার আন্দোলনের সময় যেটা হয়েছিল, অধিকারের প্রশ্নে আমরা এক বিন্দু পিছপা হব না। আমি বলছি শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন হবে না, বা এনসিপি শাপলা ছাড়া নিবন্ধন নিবে না। যদি নিবন্ধন না থাকে সে দল কিভাবে ইলেকশনে যায়? এনসিপি নেতারা জানান, নির্বাচনের দিন পর্যন্ত যাদের বয়স 18 হবে তাদের ভোটার তালিকায় যুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। আমাদের জেনজিরা যারা এই জুলাই আন্দোলনের সময় এত বড় ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে এসেছিল, তারা এই নির্বাচনে ভোট দিতে পারবে না, এটা একটা প্রহসন হবে। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি যত ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন সমস্ত ধরনের ব্যবস্থা নিয়ে তারা যেন এটা নিশ্চিত করেন যে যেদিন নির্বাচন হবে সেদিন যদি কারো বয়স 18 হয় সেজন্য তার ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত না হয়। নেতাদের আশা, বিধিমালায় যুক্ত করে নির্বাচন কমিশন তাদের শাপলা প্রতীক বরাদ্দ দেবে। তারা এগুলো ইতিবাচকভাবে নিয়েছেন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।